হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমি একটি জেটটির নতুন মডেল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এর মডেলটা হলো B40। দিস ওয়ান ইজ এ ভেরি লো প্রাইস অ্যান্ড ইমেজিং মডেল। আই থিঙ্ক এটা মিড রেঞ্জের মধ্যে অনেকেই এই প্রাইজে যারা ফোন কিনতে চাচ্ছেন, আমি বলবো একবার ট্রাই করে দেখতে পারেন। এই ফোনটি অবশ্যই ভালো হবে। এই মডেলটি বা এই কোম্পানিটি একদমই নিউ মার্কেটে হয়তো বা এক বছরের মতো উইদিন 1 ইয়ার, তাহলেও কিন্তু এই মডেলটি কিন্তু মার্কেটে অনেকটি সাড়া ফেলেছে। মাত্র 13,999-এর মধ্যে সুন্দর একটি লুকিংয়ের ফোন যদি কিনতে চান, আমি যেটি এই ফোনটি সাজেস্ট করবো, B40। এটার মধ্যে একটি নেগেটিভ দিক যদি আমি বলি, হ্যাঁ, এটা প্রসেসরটা আসলে এই ইউনিসক না দিয়ে মিডিয়াটেকের জি জি সিরিজ দিতে পারতো। এটা দিলে হয়তো আরও ভালো হইতো, কিন্তু এই প্রাইজে ইউনিসক প্রসেসরও অন্য ব্র্যান্ডে অনেক ব্যবহার করে, এটাও একদম নট ব্যাড। আর লুকিংটা, ক্যামেরাটাও কিন্তু অনেক সুন্দর। পিছনে পাচ্ছেন 50 মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা, ফ্রন্টে পাচ্ছেন 8 মেগাপিক্সেল। ক্যামেরাটা ভিউটা দেখেন, ক্যামেরাটা অনেক সুন্দর। আর গাইস, এটার মধ্যে কিন্তু 22.5 ওয়াট ইনবক্স চার্জার। ব্যাটারিটা 5,000 mAh হলে ভালো হতো, কিন্তু এখানের মধ্যে আছে 4,500 mAh, সেই কারণে একটু কম মনে হচ্ছে। আর এটার মধ্যে কিন্তু একটা সিলিকন কাভারও দিয়ে আছে। আর কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার। এটা 3টে কালার হয়, ব্ল্যাক, ব্লু, গ্রিন। 3টে কালারই মার্কেটে অ্যাভেলেবেল। এই কালারটি কিন্তু ব্ল্যাক কালার, আমি আনবক্স করে দেখিয়েছি। এই মডেলটি 13,999, 4 GB 64 GB, এবং এর সাথে থাকবে ভালো মানের একটি ইয়ারফোন এবং গ্লাস প্রোটেক্টর, এবং আরও থাকবে একটি স্পেশাল গিফট। যারা এই ফোনটি মিড বাজেটে কিনতে যাচ্ছেন তাদের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। থ্যাংক ইউ সো মাচ।